আসো আসো আসো। হুম। ওদের সাথে কথা বলা লাগে, তোর কথা বলে। এই আলম ভাই একটা পালে, এই 2 বছর কোনো কথা বলে না, এমনি খাওয়াতেছে। আমি কিন্তু এদের ইয়ে ওরা তো করি না। বাড়িতে থাকে না, কেউ কথা বলে না, মা ডাকে না, বাবা ডাকে না, ফলামাইও নাই, তোরা থাকে বাইরে বাইরে। আমি পাখনা কাটিনি, কিন্তু এরা সবাই উড়িয়ে বেড়াতে পারে। ওদের তো বান্ধা রয়েছে, কোনো কথা বলে না। ওদের সাথে কথা বলতে হবে তো, ওই মাইনা করে রাখতে হবে। ওই ওদের তো বাবু ডাকে, ও বাবু বাবু করে, মা ডাকে, বাবা ডাকে।